পাবলিক করে দিয়েছিস মানে? ভাই প্লিজ তুই আমার ভিডিওটা ডিলিট করে দে ভাই। ম্যাডাম কি হইছে আপনার? এই তুই আমাকে টাচ করলি কেন? তুই আমাকে টাচ করলি কেন? এই ভাই যাবেন? হ্যাঁ ম্যাডাম যাব। কোথায় যাবেন? 13 নম্বর সেক্টর 6 নম্বর রোড। আচ্ছা ঠিক আছে চলেন বসেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি রিক্সা চালান না? হ্যাঁ আমি রিক্সা চালাই। তাহলে আপনার হাতে বই কি করছে আর আপনি এখানে বসে বসে বই পড়ছেন কেন? ম্যাডাম আমি রিক্সা চালাই, যে সময়টা ফ্রি থাকে বই পড়ি। আমি বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে অ্যাপ্লাই করতেছি তো চাকরির জন্য, এই জন্য বই পড়তেছি। যাক ভালো, এখনকার যুগে রিক্সাওয়ালারাও আবার বইও পড়ে। ম্যাডাম বসেন। ম্যাডাম হ্যাঁ ও আছে, এখানেই রাখেন। ম্যাডাম ম্যাডাম কি হইছে আপনার? এই তুই আমাকে টাচ করলি কেন? তুই আমাকে টাচ করলি কেন? ম্যাডাম আপনি পড়ে যাইতেছিলেন এই জন্য আমি। এই আমি পড়ে যেতেছিলাম মানে? এই ফকিন্নির বাচ্চা, তুই আমাকে টাচ করছিস কেন? আমাকে টাচ করার অধিকার তোকে কে দিছে? ম্যাডাম আপনি অসুস্থ হয়ে পড়ছিলেন এই জন্য আমি আপনাকে ধরেছিলাম। এই মিথ্যা কথা বলবি না, আমি কখন অসুস্থ হয়ে পড়ে গেলাম? হ্যাঁ মিথ্যা কথা বলার জায়গা পাস না? মেয়ে মানুষ দেখলে তো টাচ করতে মন চায় না? এই মেয়ে মানুষ দেখলে লব লব করে। ম্যাডাম আপনি কি সব কথা বলতেছেন? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? আমি আপনার উপকার করলাম, উল্টা আপনি আমাকে মারছেন। এই আমার মাথা খারাপ হয় নাই, মাথা খারাপ হয়েছে তোর। তুই একটা লম্পট। তুই কি পাইছিস? তুই অন্যান্য মেয়েদের সাথে যা করিস আমার সাথে তা করবি? তুই আমাকে এত সোজা পাইছিস? আমি তোকে জেলে দেব। ম্যাডাম আমার কথা বিশ্বাস এই তোদের রিকশাওয়ালাদের না আমার খুব ভালো করে চিনা আছে। সমস্যা কি এখানে? স্যার এই রিকশাওয়ালাটা আমাকে খুব বাজেভাবে টাচ করছে স্যার। ও আমার সরলতার সুযোগ নিতেছিল স্যার। আমার তো মনে হচ্ছে যে এই নারী পাচারকারীর সাথে যুক্ত আছে স্যার। আমি ওকে অ্যাড্রেস দিয়েছি একটা, আমাকে নিয়ে আসছে আরেক জায়গায়, এসে আমার সাথে জোর জবরদস্তি করতেছে স্যার। স্যার আমাকে অপহরণ করার চেষ্টা করতেছে স্যার। কিরে ম্যাডাম যেটা বলছে সেটা সঠিক? না না স্যার, ম্যাডাম এতক্ষণ যা যা বলছে মিথ্যা কথা বলছি। ম্যাডাম রিক্সা থেকে নামার পর হুট করে দেখেছে মাথা ঘুরে পড়ে যেতে ধরছে। পর আমি ম্যাডামকে ধরলাম সেভ করার জন্য। ম্যাডাম মনে করছে আমি তাকে অন্য কোনো উদ্দেশ্যে ধরেছিলাম, কিন্তু বিশ্বাস করেন স্যার আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। আমি ম্যাডামকে সেভ করতে চেয়েছিলাম। ম্যাডাম মিথ্যা কথা বলতেছে। আমার সামনে দাঁড়িয়ে আবার মিথ্যা কথা বলছিস? না স্যার সত্যি বলতেছি। চল স্যার চল। শুনুন 13 নম্বর সেক্টর 6 নম্বর রোড, এখানে একটা রিক্সা চেঞ্জ করা হয়েছে। আপনি দ্রুত চলে আসুন ফোর্স নিয়ে। চল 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 চল। আপনি আসুন। স্যার আমাকেও যেতে হবে? আপনি আসুন। চল চল। স্যার আমারও যেতে হবে। স্যার ম্যাডাম এই পেপারটাতে একটা সিগনেচার করে দিন। থ্যাংক ইউ। আপনি এবার আসতে পারেন। স্যার ও স্যার আমাকে একটা কথা বলার সুযোগ দিন। চুপ! একদম কথা বলবি না, তোর কোনো কথা শোনা হবে না। স্যার আমাকে একটু দয়া করেন, আমি শুধু একটা কথা বলবো স্যার। বল কি বলবি বল। স্যার ম্যাডাম এতক্ষণ যা যা বলছে সব মিথ্যা কথা বলছে, বিশ্বাস করেন। আমি আপনার সব সত্যি কথা বলছি, আমি কোনো অন্যায় করি নাই, অবিচার করি নাই। ম্যাডাম শুধু শুধু আমাকে নিয়ে এগুলো মিথ্যা কথা বলছে স্যার। আপনি শুধু শুধু আমার ধরে নিয়ে আসেন, আমার ছেড়ে দেন স্যার। তাহলে উনি মিথ্যা কথা বলছে? জি স্যার। তুই কি করিস? স্যার আমি একজন স্টুডেন্ট, আমি ফ্রি সময়টা রিক্সা চালাই খাই, আমার পরিবারটা আমাকে চালাইতে হয়। আমি চাকরির জন্য অনেক জায়গায় অ্যাপ্লাই করতেছি, বিভিন্ন কোম্পানি থেকে আমারে বলছে, কিন্তু আমার স্বপ্ন ইচ্ছা আমি সরকারি চাকরি করব। স্যার আপনি যদি আমার নামে মামলাটা দিয়ে দেন তাহলে তো আমার সরকারি চাকরিটা হবে না স্যার, আমার সব স্বপ্ন নষ্ট হয়ে যাবে। আমার মা বাবার আমি কথা দিয়েছিলাম যে আমি চাকরি করলে সরকারি চাকরি করব। স্যার প্লিজ আমি হাত জোর করে বলতেছি স্যার, আমার আপনি সাইডে দেন স্যার। তুই তো এডুকেটেড একটা ছেলে। জি স্যার। চাকরির জন্য অ্যাপ্লিকেশন করছিস, এদিকে মামলা মোকদ্দমা কেস ক্লেম, ঝামেলা পড়ে যাবি তো। পুলিশ কেস এ সমস্ত হলে তো
তুই তো দাগি আসামি হয়ে যাবি, আর দাগি আসামি হলে তো তোর কোনো চাকরি বাকরি হবে না। না, মুক্তির একটা উপায় অবশ্য আছে, একটা সিস্টেম অবশ্য আছে। স্যার সিস্টেমটা কি আমাকে বলেন তো? শোন, তুই তো স্টুডেন্ট মানুষ, কেস কেলমে পড়ে গেলে ঝামেলা হয়ে যাবে, সংসার টংসার নিয়ে একটা ঝামেলা মধ্যে পড়ে যাবে। তাই বলতেছিলাম যে কিছু টাকা পয়সা দিয়ে কেস কেলমগুলো মিঠে থাকে। স্যার আমি তো গরিব মানুষ, আমি তো আপনাকে বললাম যে আমি রিক্সা চালিয়ে জীবিকা অর্জন করি, আমি টাকা পয়সা কই পাবো স্যার? আহা, কেন বুঝিস না তুই? দেখ, আমার হাতে একটা অপশন ছিল, আমি তোকে একটা অপশনের কথা বলেছি, এখন না পারলে আমার কিছু করার নাই। স্যার আমি আপনার পা ধরতেছি স্যার, আমার কাছে টাকা পয়সা কোনো কিছু নেই, আমি রিক্সা চালাই খাই স্যার, আমার সাইডে দেন স্যার, আমার রেখে কোনো লাভ হবে না স্যার। ঠিক আছে, আমার কোনো কথা তো শুনতে হবে না, জেলে পচে এবার মর, তোর নামে মামলা হয়েছে, আমার কিছু করার নাই। স্যার চুপ! তুই ফোন করলো বেটা? আরে মাসুদ ভাই, আসসালামু আলাইকুম মাসুদ ভাই। আরে ভালো আছি, ভালো আছি, আপনি কেমন আছেন? শোনেন, বিকাল আইতেছি তো, বলুন। সাগর রানী জামিনের পেপারস। জামিন পেপার? সাইন্টিং, সাগরকে ছেড়ে দাও। ঠিক আছে, আপনি আসতে পারেন। ওকে স্যার, থ্যাংক ইউ। এই তুই? হ্যাঁ ম্যাডাম, আমি কয়েকদিনের জন্য জামিন নিয়ে বেরিয়ে এসেছি। ম্যাডাম আমাকে একটা কথা বলতে পারেন, আপনি আমার ক্যারিয়ার জীবন নষ্ট করে কি পেলেন? দেখ, তোর এই সমস্ত ফালতু কথা শোনার মতো টাইম আমার নেই। একটা কথা বলি, কানে ঢোকা, শুন। আমার না অনেক টাকার দরকার, তুই আমাকে 5 লাখ টাকা দে, আমি তোর এই কেসটা উঠায় নেব। আপনি কি বলছেন ম্যাডাম? 5 লক্ষ টাকা? আমার কাছে যদি 5 লক্ষ টাকা থাকতো তাহলে তো আমি রিক্সা চালাতাম না। আর আপনি তো জানেন যে আমি অনেক দরিদ্র পরিবারের সন্তান, আমি রিক্সা চালিয়ে খাই। এই দেখ, ন্যাকামিগিরি করবি না। তুই টাকা কোথায় পাবি না পাবি এত কিছু জেনে আমি কি করব? টাকার তুই ব্যবস্থা কর, নাহলে এই কেসটা আমি উঠাবো না। তুই তো দাগে আসামি, তুই সরকারি চাকরি করতে চাস না? সরকারি চাকরির স্বপ্ন তোর স্বপ্নই থেকে যাবে। আর শুন, যদি আমাকে টাকাটা না দিস আমি কেসটাও তুলবো না, আর তোর সারা জীবন রিক্সা চালাই খেতে হবে। ম্যাডাম প্লিজ, আপনি আমার স্বপ্নটা নষ্ট করবেন না। আপনি অলরেডি আমাকে বিপদে ফেলেছেন। আমি আমার লাইফে কখনো জেল খাটিনি, শুধুমাত্র আপনার জন্য আমি জেল হাজতে ছিলাম কয়েকদিন। আমার মা বাবার স্বপ্নটা অ্যাটলিস্ট আপনি নষ্ট করেন না। আমার কথা আমি বাদ দিলাম, আমার মা বাবাকে আমি বলেছিলাম যে আমি আমার জীবনে সরকারি চাকরি করতে চাই। ম্যাডাম প্লিজ, আমার মা বাবার দিকে তাকিয়ে হলো আমাকে মাফ করে দিন। এই দেখ, একটা কথা ভুলে যাস না, আমরা মেয়ে মানুষ, সম্পূর্ণ পুলিশ আদালত আইন কারণ সবকিছু আমাদের পক্ষে। তুই যত কিছুই করিস কিচ্ছু করতে পারবি না, কেস আমি তুলবো না। বিনিময়ে আমার 5 লাখ টাকা লাগবে, তাহলে আমি কেস তুলবো। ম্যাডাম প্লিজ, আপনি এরকম কাজ করতে পারেন না। ম্যাডাম প্লিজ, আমার কথাটা শুনুন। তোর সাথে এই সমস্ত ফালতু কথা বলার মতো টাইম আমার নাই, আমার এমনিতেই অনেক টাইম লস হয়ে গেছে। ম্যাডাম আমার না অনেক টাকার দরকার, তুই আমাকে 5 লাখ টাকা দে, আমি তোর এই কেসটা উঠায় নিব। এই, তুই এটা ভিডিও করছিস কেন? হ্যাঁ ম্যাডাম, আপনি এতক্ষণ আমার সাথে যা যা বিষয় নিয়ে কথা বলেছেন সব ভিডিও অডিও আমার এই ফোনে রেকর্ড করা রয়েছে। আপনি কি ভেবেছেন আপনি মেয়ে মানুষ, অনেক চালাক, নিজেকে অনেক বুদ্ধিমত্তা মনে করেন, আর আমরা ছেলেরা বোকা, কোনো কিছু বুঝতেই পারি না? আপনি আমার স্বপ্ন জীবন দুটো নষ্ট করেছেন। এবার আপনার স্বপ্ন এবং জীবন পুরোটা আমি নষ্ট করব। আপনি নিজেকে বাঁচান। আর এই ভিডিওটা ভাই শুন, ভাই তুই ভিডিওটা ডিলিট করে দে ভাই, আমি কেসটা উঠায় ফেলবো ভাই, তুই ভিডিওটা প্লিজ ভাই ডিলিট করে দে ভাই। ম্যাডাম আপনি যতই কথা বলেন না কেন, এই ভিডিওটা আপনার সাথে কথা বলতে বলতে আমি পাবলিক করে দিয়েছি। পাবলিক করে দিয়েছিস মানে? ভাই প্লিজ তুই আমার ভিডিওটা ডিলিট করে দে ভাই, আমি তোর কেস উঠায় ফেলবো ভাই, তুই ভিডিওটা ডিলিট করে দে, আর পাবলিক করিস না ভাই, প্লিজ প্লিজ ভাই ভিডিওটা ডিলিট করে দে ভাই। কোনো লাভ হবে না। আমিও তো আপনাকে রিকোয়েস্ট করে বলেছিলাম ম্যাডাম আমি কোনো অন্যায় করিনি, ভুল করিনি, তারপরও আপনি কি করেছেন? আমার মতো একটা ছেলে জীবন নষ্ট করে ফেলেছেন। আমি দরিদ্র পরিবারের সন্তান, আমি অনেক স্বপ্ন দেখেছিলাম যে আমার মা বাবা আমাকে নিয়ে স্বপ্ন দেখতো আমি একটা সরকারি চাকরি করবো, সেই স্বপ্ন আপনি নষ্ট করে দিয়েছেন। আমি আমার জীবনে কখনো অন্যায় করিনি, আমি জেল খেটেছি শুধুমাত্র আপনার জন্য, আর আপনাকে আমি সাথ দিব। এই ভিডিওটা এখন পাবলিক হয়েছে, সারা পৃথিবীর মানুষ দেখবে, আপনার আসল রূপটা কি সেটা জানবে। এবার আপনি নিজেকে বাঁচান। আরে এটা ডিলিট কর ভাই, ভিডিওটা ডিলিট করে দেন।